আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একদিনের বাচ্চার জন্য কি খাবার পানি আপনারা দেবেন সে ভিডিও নিয়ে আমি আজকে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন বাচ্চার বয়স হচ্ছে প্রায় একদিনে কী ধরনের ওষুধ আপনারা ব্যবহার করবেন, অনেকে দ্বিধাদ্বন্দ্ব থাকুন বা কী ধরনের ওষুধ ব্যবহার করলে বাচ্চা ভালো থাকবে সুস্থ থাকবে। তো আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই বুঝে যাবেন। সম্পূর্ণ শুধু সোনালী বাচ্চা না, সব ধরনের বাচ্চা এই ধরনের প্রসেস আপনারা করতে পারেন, আশা করি খুবই ভালো হবে। এখন আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। এখন আমি এখানে প্রায় 10 লিটার পানি নিয়েছি, আমার মুরগি প্রায় 1600। 10 লিটার পানিতে আমি এখন দিয়ে দেবো হচ্ছে অ্যামোক্সিক্লিন 30। অ্যামোক্সিক্লিন 30 মূলত দিয়ে দেবো এখানে, যেহেতু এটা একটা এনার্জেটিক জিনিস, এগুলো আমরা প্রায় 1 গ্রামের মতো ব্যবহার করব। তারপরে দিয়ে দিব হচ্ছে অ্যান্ড্রোট্রেনও ঠিক আপনারা প্রতি লিটার পানির সাথে 1 মিলিগ্রাম দেবেন। অ্যান্ড্রোট্রেন কেন ব্যবহার করবেন? মুরগির শ্বাসতন্ত্র, পরিপাকতন্ত্র এবং মূত্র প্রজননতন্ত্র বিভিন্ন ব্যাকটেরিয়াজনিত জটিল রোগের জন্য এই অ্যান্ড্রোট্রেন ব্যবহার করা হয়। আপনারা অ্যান্ড্রোট্রেনটা অবশ্যই ব্যবহার করবেন, সেটা ব্যবহার করবেন নিয়মিত 3 দিন পর্যন্ত। অ্যান্ড্রোট্রেন এবং অ্যামোক্সিক্লিন 30 এটা নিয়মিত ব্যবহার করবেন আপনারা 3 দিন পর্যন্ত। আর দিয়ে হচ্ছে ইমোপ্লাসটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা ইমোপ্লাসটা হচ্ছে প্রতি লিটারে 2 মিলিগ্রাম, মানে 10 লিটার পানির সাথে আমি এখন দিয়ে দিব প্রায় 20 মিলি ইমোপ্লাস। 20 লিটার ইমোপ্লাস আমি এখানে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক আপনারা যদি 5 লিটার পানি নেন, 5 লিটার পানির সাথে ইমোপ্লাস মিশাবেন হচ্ছে 10 মিলিলিটার, সেরকম অনুযায়ী। আমি যে কাপ দিয়ে ব্যবহার করেছি আপনারা এরকম কাপও নিতে পারেন। তো আমি খুব ওষুধগুলো ভালোভাবে মিশিয়ে নেবো, আপনারাও খুব ওষুধগুলো ভালোভাবে মিশিয়ে নেবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। এখন আমি পরিমাণ মতো 18 থেকে 20টা পাত্র নিয়েছি, পানির পাত্র। এই পানির পাত্রের মধ্যে আমি প্রায় হাফ লিটারের একটু উপরে পানি দেব, যাতে করে প্রত্যেকটা পানির পাত্র যাতে সমানভাবে হয়। আপনারা ঠিক সমানভাবে দিবেন, কম বেশি দিবেন না। কম বেশি দিলে একটু ঝামেলায় পড়তে পারেন। আর এখন আমি যে কথাগুলো বলবো, আমি কিন্তু গ্লুকোজ খাওয়িয়েছি এর আগে। গ্লুকোজ খাওয়ানোর পর কিন্তু আমি এই ওষুধটা ব্যবহার করেছি, ওষুধগুলো ব্যবহার করেছি। আপনারাও ঠিক গ্লুকোজ খাওয়ানোর পর এই ওষুধগুলো ব্যবহার করবেন, তাহলে খুবই ভালো ফলাফল পাবেন। বাচ্চা সুস্থ থাকবে, অনেক ভালো থাকবে, আরামে থাকবে ইনশাআল্লাহ। এখন যারা আমার চ্যানেলে নতুন আছেন, ফার্ম ব্যবসা করতে চান, তা অবশ্যই ফার্ম ব্যবসা করতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ভিডিও শেষে মোবাইল নাম্বার দিয়ে দেবো ইনশাআল্লাহ। এখন আমি প্রত্যেকটা ডিব্বা পুঙ্খানুপুঙ্খভাবে পানি সমান তালে মিশিয়ে নিয়েছি। সমান তালে মেশানো হয়ে গেলে এখন আমি সমান দূরত্বে এবং ঠিক ভালোভাবে যতগুলো, এখানে প্রায় 3600 মুরগির বাচ্চা, লেয়ার বাচ্চা, আমি এখানে প্রায় 18 থেকে 20টা আমি পানির ড্রিঙ্কার নিয়েছি, পট নিয়েছি প্রায় 16 থেকে 18টা। আমি এখন খাবারের পাত্র, আমি এখানে পানিগুলো দিয়ে দেবো সমান তালে পানির পাত্রগুলো, যাতে মুরগি বাচ্চাগুলো খুব সহজে খেতে পারে। এখন দেখতে পাচ্ছেন, এখন কিন্তু আমি এই জিনিসটা আমি সকালে করেছি গ্লুকোজ পানি খাওয়ানোর পরে। আপনারাও কিন্তু এই কাজটা করবেন। তো কথা আর বেশি বাড়ালাম না, সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন 0161002828 এই নম্বরে, এই মতো যোগাযোগ করবেন। এই মতো আমরা অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন যারা নতুন আছেন আমাদের বিডি পোল্ট্রি ফার্মের সাথেই থাকুন, চোখ রাখুন। সকালে ভালো থাকবেন আশা করি, সেই কামনা করব। আর ভিডিও আপডেট পেতে অবশ্যই বিডি পোল্ট্রি ফার্মের সকল ভিডিওগুলো দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।